মোবাইলটা এক কাস্টমারের আমার দোকানে নিয়ে আসে, কিন্তু তিনি একটু হতাশা হয়েছিলেন। জিজ্ঞাসা করতে বললেন, রেডমির সার্ভিস সেন্টারে অনেকবার গিয়েছিলাম, বারবার শুধু সময় নিচ্ছে, একটা সমাধান দিচ্ছে না, উল্টে চার্জ বাড়িয়ে দিচ্ছে আর বলে এটা ওটা বদলাতে হবে। ব্যাক প্যানেলটা এতবার খোলা হয়েছে যে পুরো রং উঠে গেছে, মোবাইলটার শুধু ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আর ব্যাক প্যানেলটা দেখছি এমনি খুলে গেল। এরপর এক এক করে স্ক্রুগুলো খুললাম, ডিসপ্লেটাই শুধু পাতাটা কেটে গেছিল। নতুন ডিসপ্লেটা লাগাবো তাই ভালো করে প্যানেলটা পরিষ্কার করে নিলাম। এরপর নতুন ভাবে গ্লু লাগিয়ে ডিসপ্লেটা সাবধানে বসিয়ে দিলাম, রাবার লাগিয়ে দিলাম 10 মিনিটের জন্য। এরপর আবার স্ক্রুগুলো লাগিয়ে ব্যাক প্যানেলটা ভালোভাবে ফিট করে দিলাম।